গুড ইভিনিং বন্ধুরা, সিম্পল এপিসোড মানসিকে সবাইকে স্বাগত জানাই। আমি মানসী, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে, রিকোয়েস্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো তোমরা আমাকে অনেকেই অনেক দিন ধরে রিকোয়েস্ট করছো, কিন্তু আমি রিকোয়েস্ট ভিডিওটা নিয়ে আসতে পারিনি। কারণ যদিও বলি আমার রিকোয়েস্ট ভিডিও করতে একদম ভালো লাগে না, তোমাদের জন্য আমার করতে হয়। আর এখানে এই নোজ ব্লোয়িং রিকোয়েস্টটা হচ্ছে আমরা সবাই মিলে, তোমরা এত করে রিকোয়েস্ট করছো, ভালো লাগে না কিন্তু করতে হবে। তোমরা প্রচুর আমায় রিকোয়েস্ট করছো। তো আর এই নোজ ব্লোয়িং করতে গেলে প্রচুর কষ্ট হয়। আর এক হচ্ছে কেন বলো তো, আর এক হচ্ছে তো আমার দুটো সিজার, মানে আর প্রচুর কষ্ট হয়। কিন্তু তোমরা তো এই ভিডিও দেখতে ভালোবাসো, তো তোমাদের জন্য তো করতেই হবে আমার ভিডিও। আর বেশিরভাগ এই ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তো চলো, বেশি বক বক করছি না, চলো ভিডিওটা স্টার্ট করে দিই। ঠিক আছে, চলো দেখি কতটা সর্দি বের করতে পারি। আমার কিন্তু দেখো এখন কোনো সর্দি নেই, ঠিক আছে? তো চলো, এটা কাটে নিয়েছি, ধূপের কাঠি নিয়েছি। এই ধূপের কাঠিটা নিলে আমার সহজে হাঁচি টাচি হয় না। এই ধূপের কাঠিটা নিলে দেখি এটাতেই হাঁচি হয়, আর দেখি কতটা সর্দি বের করতে পারি। ঠিক আছে, তো চলো বেশি বকবক না করে স্টার্ট করে দে। আর হ্যাঁ, আমি কাপ নিয়েছি, কিন্তু এই কাপটা তোমরা তো জানোই কাপটা, তাই এই কাপটার কথা বলে যাবে। তোমরা আমার ব্লগ ভিডিও দেখো না কেন? তোমরা যেরকম আমার রিকোয়েস্ট ভিডিও দেখো, আমার একটু ব্লগ ভিডিও দেখলে তো আমি একটু যেমন দুটো বাচ্চা যেহেতু করতে টরতে পারি, বলো? আমার অবস্থা খুবই খারাপ, সত্যি কথা। আমার এমনিতেই ঠান্ডা লেগে আছে। ফেস ওয়াশ ভিডিও একদিন নিয়ে আসো, ফেস ওয়াশ। তোমরা বেলুন ব্লাস্টিং ভিডিও রিকোয়েস্ট করবি, আসবে দেখবে করবো, ঠিক আছে? বেলুন অনেক রিকোয়েস্ট আছে। কিচ্ছু করার নেই,
যারা আমার এই ভিডিও দেখতে ভালোবাসে না তারা দেখো না, ঠিক আছে? তারা দেখো না, কিচ্ছু করার নেই আমার। অনেকদিন থেকে তোমরা বলছো নোজ ব্লোয়িং দিদি, নোজ ব্লোয়িং, এটা প্রচুর টাফ। একজন বলেছে দিদি প্রচুর সর্দি দেখাবে, প্রচুর সর্দি। ভাই যেটুকুনি পাচ্ছি সেটুকুনি করছি, যেটুকুনি আমার একটু বাইরে করতে পারবো না। হ্যাঁ, মশা কি বাবা। আরে রিয়েল করে দেখাবো, হ্যাঁ রিয়েল করার সময় শরীর একদম তাই হয়ে যায়। রিয়েল যখন হবে করে দেখাতে হবে, রিয়েল একদম, ঠিক আছে? এটা তো ফল, নাকে কাটি দিয়ে করতে হবে। কিছু করার নেই বন্ধুরা, কিছু মনে করো না, হাতি একটা ছেলে পুলে আছে না। কেন বলতো আমার ঠান্ডা লাগে, আমি বেলা করে চান করি না, 4-5টা বেজে যাবে চান করতে, দুটোকে ঠান্ডা যাবে। মা
না, একটা মশা মারা দুধ, মশা মারা দুধ জ্বালা, বিশাল মশা মারা। কি করছে আবার? ভালো যাচ্ছে। এটাই রাত টান করবো, কটা সবজি অনেক বড় হয়ে গেছে, 10 মিনিটের উপর হয়ে গেছে।
এটাই লাস্ট। এটা আমার অন্য বড় হয়ে গেছে, আমার নেট নেই অত। তবে আগে হাতটা ধুয়ে আসি, তোমার ভিডিওটা শেষ করবো। বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্তই। খুব কষ্ট হচ্ছে, আর আবার পরে আবার নেক্সট ভিডিও তোমাদের কাছে একটু নিয়ে আসতেই হবে আমাকে। আগে এইটুকুনি বেরোলো, কারণ আমার হচ্ছে নেটও সেরাম নেই, সেই জন্য যেটুকুনি পেরলাম সেটুকুনি তোমাদের কাছে করলাম। সবাই দেখো, কেউ স্কিপ করো না, দেখো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা দেখো, যদি নতুন নতুন ভিডিও আপলোড করা থাকবে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আবার নতুন দিনে নতুন ভিডিও আসবে। আর রিকোয়েস্ট, অবশ্যই কি রিকোয়েস্ট নিয়ে আসবো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকে।